আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্যামসাংয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মিজান। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্যামসাং টেলিভিশনে একটা সাউন্ড প্রবলেম আছে। আপনারা প্রবলেমটা সলভ করুন কিভাবে। মনে করেন আপনার টিভিতে সাউন্ডটা কম মনে হচ্ছে, কিভাবে আপনারা এটা সাউন্ডটা বাড়াই দিবেন এবং কিভাবে আপনারা সাউন্ডটা মনে হচ্ছে কি বেশি কিভাবে স্ট্যান্ডার্ড করবেন, অপটিমাইজ করবেন, ইমপ্লিফাই করবেন, সেটা নিয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো। চলুন আমরা দেখে আসি। এটা হচ্ছে স্যামসাং এর 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। দেখেন আমি সর্বপ্রথম সেটিংসে চলে গেলাম অথবা সোর্সে গেলাম। সোর্সে গিয়ে ইউটিউব থেকে একটা আমি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আমি ইউটিউবে ঢুকলাম, ধরেন আমি একটা নাত রাসূল সিলেক্ট করলাম। সাউন্ডটা দেখছেন? এটা কোন মোড আছে দেখি। এটা হচ্ছে সবচেয়ে, আপনি মেনুতে যাবেন, মেনুতে গিয়ে সাউন্ড মোডে যাবেন। সাউন্ড মোডে গিয়ে এটা চলেছে এমপ্লিফাই। এমপ্লিফাই হচ্ছে কি আপনার একদম বড় সাউন্ডটা। যদি আপনার সাউন্ড বেশি মনে হয় তখন আপনি একটা কাজ করতে পারেন, স্ট্যান্ডার্ড দিয়ে রাখলে আপনার সাউন্ডটা আপনার কানে ধরবে না, আপনার শুনতে ভালো লাগবে, একটু মিষ্টি টাইপের। যদি আপনার রুমটা হল রুমের মতো হয়ে থাকে, যদি আপনার সাউন্ডটা কম মনে হচ্ছে তখন আপনি রাখবেন এমপ্লিফাইতে, ঠিক আছে? এবং অপটিমাইজে রাখলেও মিডিয়াম সাউন্ডটা শুনতে পারবেন, ঠিক আছে? আর দেখেন আমি স্ট্যান্ডার্ড দিয়ে আপনাদের একটু শোনাই। আমি স্ট্যান্ডার্ড সিলেক্ট করলাম। দেখেন কত মধুর, কত সুন্দর লাগতেছে, সাউন্ডটা সুন্দর ভালো লাগতেছে, দেখছেন? যদি আপনি এমপ্লিফাই করেন তখন সাউন্ড আমরা দেখবেন আর একটু বাড়বে, আর একটু বাড়ছে না, এখন এমপ্লিফাই দিলে আরো বাড়ছে। এটা হবে এমপ্লিফাই কত হবে কিরকম, হল রুমের মতো বড় রুম হলে তখন আপনি এমপ্লিফাই চালাতে পারবেন। যদি ছোট রুম হয় এমপ্লিফাই রাখেন তখন আপনার সাউন্ডটা আপনার কানে ধরবে, তখন আপনি স্ট্যান্ডার্ড দিয়ে রাখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে একটা লাইক দিবেন।